আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, টেক টিপস 24 চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা ও অভিনন্দন। তো ভিউয়ার্স, আমি আজকে দেখাবো কিভাবে আপনারা আপনাদের নামে রিংটোন তৈরি করবেন। তো এই জন্যই অবশ্যই ফোনের নেট কানেকশনটা অন থাকতে হবে, এবার কি ব্রাউজার সিলেক্ট করতে হবে। তো আমি গুগল ক্রোম ব্রাউজারটাই সিলেক্ট করলাম। তো এবার আমরা সার্চ বারে লিখব FDMR, এটা লিখে সার্চ করব। এবার দেখেন একটা ওয়েবসাইট চলে আসছে, নেম রিংটোন FDMR.in। তো এর ভিতরে চলে যাব। তো আসার পর দেখেন একটা সার্চ বার আছে উপরের দিকে, দেখেন এই সার্চ বারে আপনারা আপনাদের নাম লিখবেন। তো আমি আমার নাম লিখছি, এবার সার্চ করলাম। সার্চ করার পর দেখেন অনেকগুলো রিংটোন চলে আসছে, আমি প্রথমটা সিলেক্ট করলাম। তো এরপরে স্ক্রল ডাউন করে নিচে চলে যাবেন, নিচে ডাউনলোড নামে একটা অপশন আছে, এই ডাউনলোডে ক্লিক করবেন। এরপর দেখেন আমার রিংটোনটা হয়ে গেছে। তো ডাউনলোড করার জন্য এই যে 3 ডট মেনু আছে, দেখবেন এখানে ক্লিক করুন, ডাউনলোড হয়ে যাবে। তো ডাউনলোড এটা হয়ে গেছে। তো এবার আপনারা আপনাদের ফোনের রিংটোন হিসেবে এটা ব্যবহার করতে পারেন। তো ভিউয়ার্স, আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন এবং কমেন্ট করে আপনার গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই জানাবেন। দেখা হবে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।